জানালার হাওয়া খেতে খেতে তো বাদাম খাওয়ার মজাটাই আলাদা। আরে কে কল করলো দেখি তো। আরে এ কি শাশুড়ি মা, তাড়াতাড়ি যাই। আরে এটা আমাকে দাও, আর তোমাকে বাসন মাজতে হবে না, তুমি এখান থেকে যাও তাড়াতাড়ি, এখানে ফোনটা রাখি। হ্যাঁ মা বলেন। আরে বৌমা কি করছো? এই তো মা আমি থালা বাসন ধুচ্ছি। কেমন আছো? ভালোই আছি মা। বৌমা আজকে আমি তোমাদের বাড়ি যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ মা আসুন। দেখি তো মা কতদিন এলো। এ কি, উনি তো বাড়ি কাজ চলে এসছে। এবার আমি কি করবো? পুরো বাড়ি ঘর তো নোংরা হয়ে আছে, তাড়াতাড়ি বাড়িটা পরিষ্কার করে নি। উনি তো বাড়ি এলো কি এলো, না হলে উনি এসে যদি দেখে বাড়ি ঘর নোংরা তাহলে তো আমাকে অনেক বকাঝকা করবে। তাড়াতাড়ি পুরো বাড়িটা মুছে পরিষ্কার করে ফেলি। শাশুড়ি মা এলো কি এলো? আরে উনি তো চলে এসছে। আরে মা আসুন আসুন, এই নিন জুতো। আপনার আসতে তো কোনো অসুবিধা হয়নি? না না, সবকিছু ঠিকই ছিল। আরে বাড়িটা কত সুন্দর করে রেখেছে। আমি তো এমন একটা বৌমা চেয়েছিলাম। সবাই একটা করে লাইক করে দিও আমার বৌমার জন্য।